মাত্র 1850 টাকা, 2850 টাকার ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, মানে সাথে সাথে গরম পানি পাওয়ার দেখা যাচ্ছে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার আমরা আজকে দেখাবো। যারা নিতে চান সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে। আজকে অনেকে কিন্তু এ ধরনের ইনস্ট্যান্ট ওয়াটার হিটার নিতে চান, আর এগুলো যখন শীত বেড়ে যাবে এই সকল প্রোডাক্টগুলো কিন্তু দেখা যাচ্ছে 2-3 হাজার টাকা প্রাইস কিন্তু বেড়ে যায়। এবং আজকে একবারে পাইকারি দামে থাকবে সারা বাংলাদেশ ডেলিভারি, সাথে সাথে গরম পানি, মানে আপনি সুইচ দিবেন আর গরম পানি কিন্তু পাবেন। মাত্র 1850 টাকায় আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই প্রোডাক্টটা। আর এটা রেগুলার প্রাইস কিন্তু হচ্ছে 2850, মানে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। আর এটা কিন্তু অবশ্যই সীমিত সময়ের জন্য এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। আর এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে আয়ান কুকারিতে, আয়ান কুকারি লিমিটেড, ঢাকা বিশ্বাস নিউ মার্কেট এরিয়া, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের। দেখেন এটা কিন্তু আমরা একটু দেখাই ভাই, একটু কলটা একটু দেখাবেন আমাদেরকে হাতে নিয়ে, জাস্ট এটা আমরা একটু অন অফটা দেখাই। এই যে এখানে আছে স্টপ, কোল্ড আর হিট। আচ্ছা, জাস্ট অন করবেন, জি অন করলে সাথে সাথে কিন্তু গরম পানি আপনারা গরম পানি চলে আসবে। আচ্ছা, মানে এটা কোনো শাওয়ার সহ আছে, শাওয়ার কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এখানে পিছনে শাওয়ারটা দেওয়া আছে, এটা যদি আমরা ঘোরাই তাহলে শাওয়ারে পানি চলে আসবে। আমরা কি ধরনের পানি নিতে যাচ্ছি সেটা এখানে ইন্ডিকেট করতে হবে। আমরা যদি রেগুলার গরম ঠান্ডা পানিটা নিতে চাই, ঠান্ডা পানি মার্ক করা থাকবে। যখন আমরা হিটে দিব, আমি আরেকটা কথা বলি, অনেকে কি করে এটা কয়েলটা জ্বালিয়ে ফেলে। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু আপনার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, কিন্তু যদি আমরা ভালোভাবে ইউজ করি সেক্ষেত্রে কিন্তু আপনার 5-10 বছর ইউজ করে কিচ্ছু হবে না। আগে পানিটা আমাদেরকে ছাড়তে হবে, আগে পানিটা ছাড়বেন, তারপর আপনি হিটিং হিটিংটা দিবেন, তাহলে কিন্তু আপনার এই প্রোডাক্ট 10 বছর কাটবে না। এবং এটা দেখেন আপনার 49, মানে আপনার 49 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পানিটা গরম হবে। মানে খুব বেশি হিট হবে যে আহামরি তা কিন্তু না, বাট আপনার গোসল করার জন্য যতটুকু প্রয়োজন, ওযু করার জন্য প্রয়োজন, আপনারা কিন্তু দেখা যাচ্ছে ওই গরম পানিটা আপনারা পাবেন। ওকে, আর এটা কিন্তু দুইটা মডেল আছে, আমরা এটা বলছি, আমরা পরে একটা দেখাই। এটা হলো আপনার শাওয়ার ছাড়া, শাওয়ার ছাড়া। আচ্ছা, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2850 টাকা। আচ্ছা, এখন আমরা দিচ্ছি অনলি 1800, মাত্র 1850 টাকা। 50 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল লোটাস ব্র্যান্ডের, একদম লোটাস ব্র্যান্ডের। এবং সিমিলার আরেকটা আছে আমাদের, যেটা হলো আপনার ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। দেখেন দুইটাই সিমিলার আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো এখানে একটা ছিল আপনার বেসিনের, ডাইরেক্ট আপনি দেয়াল থেকে দিতে পারবেন কানেকশন, আর পারবেন সিঙ্ক থেকে। যেমন আমাদের এটা আমরা এই যে কিচেন সিঙ্ক, ধরেন আপনার কিচেন সিঙ্কে আছে, সিঙ্কে দিবেন, আপনি এই কিচেন সিঙ্কে থেকে আপনি এই যে সিঙ্কের লাইনে আপনারা ধরেন এইভাবে সিঙ্কের লাইনে লাগাতে চান, আপনারা ডাইরেক্ট কিন্তু এই যে সিঙ্কের লাইনে লাগাতে সিঙ্কের সাথে আপনি এটা লাগাতে পারবেন এবং আপনি সিঙ্ক ইউজ করতে পারবেন, সিঙ্ক ইউজ করতে পারবেন। আচ্ছা, এটারও প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1850 টাকা। 1850 টাকা আপনি সারা বাংলাদেশ যাচাই করে আমার কাছ থেকে নেবেন, সারা বাংলাদেশ গ্যারান্টি। আচ্ছা, দেখবেন আপনারা এই প্রোডাক্টটা কিন্তু দেখা যাচ্ছে মার্কেটে 2850 টাকা বা অনেকে 3550 টাকা বলে 2850 টাকা সেল করতেছে। ঠিক আছে, কিন্তু আমরা 1850 টাকা সেল করতেছি। অনলি 1850 টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং সেম সিস্টেমে আমি বলবো যে এটার মধ্যে কিন্তু আপনার হিটিং সিস্টেমটা, আগে আপনি সুইচটা দিবেন না, আচ্ছা পানিটা ছাড়বেন, টেপের পানিটা ছাড়বেন, তারপর কারেন্টের সুইচটা দিবেন। সুইচটা আপনার লাগানো থাকবে, কিন্তু আমরা কি করব, আগে পানিটা ছাড়বো, পানিটা ছাড়ার পরে আমরা সুইচটা দিব। আচ্ছা, অনেকেই বলছিল ভাই, আমাদের সাথে শরীফুল ইসলাম ভাই বলছিল যে ভাই পানি নাকি টিপ টিপ করে পড়ে এটাতে। না না, অবশ্যই না, এটা পানির প্রেসার অনেকে দেখা যাচ্ছে, আপনার পানির প্রেসার কম থাকলে কিন্তু ভাই পানির টিপ টিপ করে পড়বে। আপনার লাগানোর উপরে নির্ভর করবে, কারণ এটা তো পানির একটা কল ভাইয়া, পানি টিপ টিপ করে পড়ার কোনোই পসিবিলিটি নেই। আপনার পানির প্রেসার ভালো থাকলে অবশ্যই এটাতে আপনারা কিন্তু পানির প্রেসার অনেক বেশি পাবেন, অনেক বেশি পাবেন। আচ্ছা, তারপরে যেটা দেখাবো, এটা হলো আপনার শাওয়ার সহ, লোটাসে যেটা আপনারা শাওয়ার সহ যাচ্ছিলেন, এগুলো লাগানোর সিস্টেমটা একটু দেখাই দেন পিছন দিক থেকে। আপনার নরমাল কল যেভাবে লাগাবেন, এই যে জাস্ট কলের মাথাটা খুলে এটা আপনারা লাগিয়ে দিবেন দেয়ালে। আমি জাস্ট যদি এই দেয়াল ভাবে এটাকে আমি দেয়ালে এভাবে লাগিয়ে দিব, দেয়ালে আপনারা লাগাতে পারবেন। তো এটা কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন? হ্যাঁ, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিটা পাবেন, একদম ঘরে বসে নিতে পারবেন সারা বাংলাদেশ। ঢাকার মধ্যে আমরা পৌঁছে দেব, ক্যাশ অন ডেলিভারিটা পাবেন, শুধু আপনার চার্জটা দিতে হবে। ঢাকার মধ্যে হলো 150 টাকা চার্জ, আর ঢাকার বাইরে হলে আপনারা কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে দিব। আচ্ছা আচ্ছা, ওকে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 4200 টাকা। আচ্ছা, এটা রেগুলার প্রাইস শাওয়ার সহ, যেটা শাওয়ার সহ, এই যে দেখেন একদম শাওয়ার। একটা শাওয়ার কিনতে গেলে আপনার 1700-1800 টাকা পড়ে যায়। আচ্ছা, ওকে, ঠিক আছে। তো শাওয়ার সহটা আপনারা কত রাখছেন? অনলি 2250 টাকা। আচ্ছা, শাওয়ার সহটা কিন্তু মার্কেটে 3 এর উপরে বিক্রি করে, 3500-3600 টাকা সেল করে। ঠিক আছে, রেগুলার প্রাইস 4200 বলে 3600 বা 3500 টাকা সেল করে, কিন্তু আমরা দিচ্ছি অনলি 2250 টাকা। কেউ যদি হোলসেল নিতে চায় ভাই আপনাদের থেকে হোলসেল নিতে পারবে কি? হ্যাঁ, হোলসেল নিতে পারবে, সারা বাংলাদেশ নিতে পারবে। দেখেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ কন্টেন্ট আছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। ঠিক আছে, আমরা এখানে ডিসপ্লের জন্য কিছু দিয়েছি, কিন্তু আমাদের কাছে 1000 পিস 2000 পিস চাইলে নিতে পারবে। আচ্ছা, কারো দেখা যাচ্ছে কোয়ান্টিটি পিস বেশি লাগলে আপনারা পাইকারি নিতে পারবেন। আর পারবেন। আসলে ভাই আমরা তো পাইকারি দিচ্ছি, যেখানে 2250 টাকা শাওয়ার সহ পাচ্ছেন, সেখানে আর
কি দিব, ঠিক আছে? আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে শাওয়ার সহটা মাত্র 2250 টাকা লুটাসের, এবং এখানে আপনার টেম্পারেচারটা শো করবে। টেম্পারেচারটা শো যেহেতু আমাদের এখানে পানির কালেকশন নাই, সেই কারণে আমি ফ্লোয়িংটাও দেখাতে পারতেছি না। আচ্ছা স্মুথলি ফ্লোয়িং যারা বলতেছেন যে এটা টিপ টিপ করে পরে, যদি টিপ টিপ করে পরে আমি রিটার্ন নিব, ওই গ্যারান্টি আমি দিব। আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে ওই গ্যারান্টিটা আপনারা পাবেন। আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে এটাও যারা নিতে চান, আচ্ছা ওকে সেক্ষেত্রে আচ্ছা। এবং এই পাশে আরেকটা রয়েছে আপনার দুইটা মডেল, আমি দুইটা মডেল দেখাই, ঠিক আছে? এটা হলো ম্যাট কালারের মধ্যে, এটা হলো অ্যাসেস কালারের মধ্যে, এটা হালকা ম্যাটের মধ্যে। কলটা হচ্ছে ম্যাট কালার, জি, এবং এটা শাওয়ারটাও একটু ভিন্ন। আচ্ছা, তো আমরা আজকে যেই শপে রয়েছে আমরা একটু ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আয়ান কুকারি লিমিটেড, তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায়। যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন 01721606096, এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অথবা 01978665486। আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখেন সবার কিন্তু আসলে গিজার লাগানোর সামর্থ্য বা গিজার লাগানোর জায়গা থাকে না, আর অনেকে ভাড়া বাসায় থাকে, গিজার লাগানো দেখা যাচ্ছে আবার খোলা, বাসা চেঞ্জ করা একটা ঝামেলা মনে হয়। এটা একদম সহজ। দেখা গেল যে আমার গিজার লাগাতে হলে আমার ওয়াশরুমে একটা লাগাতে হবে, তারপরে কিচেনে একটা লাগাতে হবে, ঠিক আছে? আলাদা বেসিন আমরা একটা লাগাতে হবে, কারণ একটা লাইন দিয়ে সবগুলো টানা সম্ভব হয় না। আচ্ছা আপনি চাইলে পার্টিকুলারলি আলাদা আলাদা ভাবে একটা বেসিন লাগাতে পারেন, একটা কিচেনে, কারণ এখন শীতকাল চলে আসতেছে। আমরা যদি শাকসবজি ধুই, অনেক সময় গরম পানি দরকার হয়, সেখানে সবজি ধোয়ার জন্য সকালবেলা দেখা যায় নামাজ পড়ার প্রয়োজন হয়, ঠান্ডার জন্য ওযু করার জন্য আপনার প্রয়োজন হয় গরম পানিটা, তখন আমরা আবারও বলছি, যারা অলরেডি আমাদের সাথে আছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। 2850 টাকার ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, মানে এটা কিন্তু সাথে সাথে গরম পানি, আপনি জাস্ট সুইচ দিবেন আর গরম পানি বের হবে। এখানে লেখা আছে, আমি জাস্ট অফ করে, এটা হলো স্টপ। এই পাশে হলো আপনার ঠান্ডা পানি আসতেছে, আর এই পাশে যখন দিবে যে শব্দ হলো, দেখেন এটা যে শুধু গরম পানি দিবে তা না, আপনি যদি সারা বছর ঠান্ডা পানি নিতে চান, আমার গরম দরকার নাই, আপনার অন্য সময় কিন্তু এটা কলের কাজও করবে। আচ্ছা এটা যে শুধু গরম পানি দিবে তা না, আপনাকে অন্য বছরের সারা সময় আপনারা এটাতে নরমাল ঠান্ডা পানিও কিন্তু নিতে পারবেন। এবং এটার সাথে আপনার প্রত্যেকটার সাথে আপনার সিঙ্কের কালেকশনও আছে এবং বেসিনের কালেকশন আছে। মানে কেউ যদি সিঙ্কের জন্য নিতে চান, সিঙ্কেরটাও দেওয়া যাবে, আর কেউ বেসিনের জন্য নিতে চাইলে বেসিনেরটাও দেওয়া যাবে। এখানে দেখেন মার্ক করা আছে, এখানে দেখেন 49 ডিগ্রি সেলসিয়াস, এটা হলো আপনার সিঙ্কের জন্য, আচ্ছা সিঙ্কের জন্য। আবার এইগুলো আছে আপনার দেয়ালে, এটা দেয়ালে ফিটিং, এটা কিন্তু আর দেখা যাচ্ছে না। আর এগুলো আপনারা নিজেরা ইজিলি লাগাতে পারবেন, নরমাল কল যেভাবে লাগায় ঠিক আপনারা স্যানিটারি মেশিন দিয়েও আপনারা লাগাতে পারবেন। আমরা আবারো বলছি 2850 টাকার প্রোডাক্ট, আপনার শাওয়ার ছাড়া, যেটা আবার একটু হাতে নেবেন ভাইয়া, মাত্র অফার প্রাইস থাকবে হচ্ছে 1850 টাকা। আমরা আবারো বলছি 1850 টাকায় নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে। তবে যারা ডেলিভারি নিতে চান ভাই, ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি দিচ্ছেন? আর ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি, বা যদি কেউ সরাসরি আমাদের শোরুমে আসতে চায়, সরাসরি শোরুমে চলে আসতে পারে। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার 111 112, আয়ন স্যানিটারি গ্যালারি, এবং অ্যানাদার শপ আছে আয়ন কুকারি লিমিটেড। এবং ঢাকার বাইরে থেকে যারা নেবেন তাদেরকে আমরা কুরিয়ারের মাধ্যমে একদম প্রত্যন্ত গ্রাম এলাকায় ঘরে বসে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আচ্ছা, ঢাকার বাইরে যারা নিতে চায় ভাই, আগে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে? আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, মানে বুকিং কনফার্ম করার জন্য। আচ্ছা ধরেন প্রবাসী যারা আছে, তারা যদি নিতে চায়, তার গ্রামে বাবা মা আছে, হ্যাঁ অবশ্যই নিতে পারবে, আমরা পাঠিয়ে দিব। আচ্ছা তো সেক্ষেত্রে এটা আপনারা দেখেন, আসলে দেখেন যে কোনো জিনিস আপনি যদি নিয়ম মতো ইউজ করেন, তাহলে কিন্তু আপনার প্রোডাক্টটা অনেক। আমি নিয়মটা আবার দেখাই দিচ্ছি। আপনার বিষয়টা হলো আপনার লাইনটা দেওয়া থাকবে, কিন্তু সুইচ দিবেন না, পাওয়ারটা দিবেন না। এটা প্রথমে পানিটা ছেড়ে দিবেন, আগে পানিটা ছাড়লাম, পানি পড়তেছে, পানি পড়া 2 সেকেন্ড পরে আমি সুইচটা দিবেন। সুইচটা দেওয়ার ইনস্ট্যান্ট আপনি গরম পানিটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা আমরা প্রাইসটা বলে দিব, এটা অফার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা শাওয়ার ছাড়া। এটা হলো শাওয়ার ছাড়া 1850 টাকা। আর যারা শাওয়ার সহ যারা নেবেন, এটা পাচ্ছেন অনলি 2250 টাকা, এবং এটা হলো 7 দিনের একটা ধামাকা অফার। মানে এই অফার কিন্তু 7 দিন থাকবে। দেখেন শীত আসলে এই প্রোডাক্ট গুলোতেই দেখা যায় 700 থেকে 1000 টাকা বেড়ে যায়, অনায়াস 1000 টাকা বেড়ে যায়। অলরেডি অনেকে বাড়ায়ও বিক্রি করে, 3500 টাকা এখন বিক্রি করতেছে। 3550 টাকা বিক্রি করতেছে। আপনারা লাইভ থেকে যে সরাসরি অর্ডার করতে হবে তা না, প্রয়োজনে আপনার লাইভটা যাচাই করেন, লাইভটা তো থাকবে। আমরা যখন লাইভ শেষ করব, লাইভ কিন্তু কন্টিনিউ চলতে থাকলে তখন আপনি যাচাই করবেন যে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার গুলো শাওয়ার সহ কত এবং শাওয়ার ছাড়া কত। দেখেন মার্কেটে এখন যাচাই করার অনেক অপশন আছে, আপনারা মার্কেট যাচাই করবেন যে আসলেই কম কি তারা দিচ্ছে কিনা। তো মার্কেট গ্যারান্টি প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন শাওয়ার সহ, যেটা এটা হচ্ছে মাত্র 2250 টাকা, আর শাওয়ার ছাড়া যেটা হলো 1850 টাকা। আচ্ছা, আর আরেকটা প্রোডাক্ট আছে, আমরা একটু দেখাই দিব। এটাও কিন্তু ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। এটা মানে আগের গুলোর সাথে এটার পার্থক্যটা কি ভাই? আচ্ছা, এইটা হলো আপনার ডাইরেক্টলি, এটা তো আপনার কলের সাথে লাগিয়ে দিতে পারবেন। যে কলটা পরে আপনার পানি পড়তেছে, এই কলের সাথে লাগাতে পারবেন, ঝামেলা নাই। শুধু একটা আপনার ইলেকট্রিসিটি লাইন লাগবে, কলের সাথে লাগিয়ে দিবেন, এটা দিয়ে আপনার পানিটা ইনস্ট্যান্ট পড়তে থাকবে। আচ্ছা, মানে এটা হচ্ছে আপনার এই মাথাটা হচ্ছে জাস্ট কলের সাথে লাগাই দিবেন, লাগাই দিয়ে আপনার এটা, বা আপনি চাইলে কলের সাথে লাগানো দরকার নাই। আমরা বেসিন আমরা সিঙ্ক যখন ইউজ করি, আমরা কিন্তু 2টা লাইন বের করতে পারি।
একটা লাইন কিন্তু আমরা চাইলে নরমালি আমি এখানে আমার যদি দেখাই এই যে বাথটাবটা দেখেন, আচ্ছা আমরা এখানে দেখাই, এখানে চাইলে কিন্তু আমরা বাথটাবের সাথেও লাগিয়ে দিতে পারবো। লাগিয়ে দিয়ে এটা আমরা একটা হুক দিয়ে যে কোনো একটা জায়গায় দেয়ালে আমরা সাইডে রেখে দিতে পারবো, দেয়ালে বসিয়ে দেব। তখন এটাতে আমরা ইনস্ট্যান্ট পানিটা নিতে পারবো, আবার এটা দিয়ে আমরা নরমাল পানিটা নিতে পারবো। যেমন আমার এখানে একটা কল আছে, আচ্ছা এই যে কলের মাথায় যদি আমরা লাগাতে চাই, এটা আমাদের টুইন কল, এই যে টুইন কল, এই টুইন কলটা থাকলে আপনি এটার সাথে এটা লাগিয়ে দিলেন, আর এটা দিয়ে নরমাল পানিটাও নিলেন, আর এটা দিয়ে আপনি গরম পানিটাও নিলেন। তার মানে আপনি আলাদা আর কোনো ঝামেলা থাকলো না, ঠিক আছে? এটা হলো ইনস্ট্যান্ট। এটার মধ্যে আপনি কিন্তু ইনস্ট্যান্ট, মানে অনেকে যদি মনে করেন ওইগুলো লাগানো ঝামেলা, তারা আপনারা এই পাইপ শো এটা নিতে পারেন, পাইপ শো নিতে পারেন, যেখানে খুশি সেখানে খুলে লাগাতে পারবেন। এটা পোর্টেবল, যে কোনো জায়গায় আপনারা ক্যারি করতে পারবেন। এটার প্রাইস কত রাখছেন ভাই? এটা আমাদের রেগুলার প্রাইস ছিল, আপনারা যে বললাম না, প্রাইস বলতে গেলে 3500 টাকা বলতে হয়, 3550 টাকা, কিন্তু এটা আমরা সেল করতেছি 2250 টাকা। এটাও 2250 টাকা। এটার মধ্যে ইয়েলো কালার হবে, আচ্ছা এটা ইয়েলো কালার আছে, ইয়েলো কালার হবে এবং এই কালারটা হবে, ঠিক আছে? গ্রিন কালার হবে, গ্রিন কালার হবে। দুইটা কালারে আমাদের কাছে अवेलेबल আছে। আসলে এই প্রোডাক্টগুলোতে দেখেন, যেহেতু এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট, এগুলোতে তেমন ওয়ারেন্টি গ্যারান্টি না, এগুলোতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। আপনি যদি নিয়ম অনুযায়ী ব্যবহার করেন, আমরা যে নিয়মটা দেখিয়ে দিলাম, নিয়মটা আমি আরেকবার বলে দিচ্ছি, যদি নিয়ম অনুযায়ী ব্যবহার করেন তাহলে তো ভাই এগুলো অনেকদিন ইউজ করা যাবে, 5-10 বছর অনায়াসে ইউজ করতে পারবেন, 5-10 বছর অনায়াসে ইউজ করা যাবে। এটা হলো স্টপ আছে, এটা স্টপ আছে। আপনি যখন পানিটা নেবেন এটা অন করে দিবেন, আচ্ছা আপনি কিন্তু কারেন্টের সুইচ দিবেন না। আচ্ছা, পানিটা ফ্লোয়িং যখন পড়তে থাকবে, আগে পানির লাইনটা ছাড়বো, তারপরে কারেন্টের সুইচটা দিব, তখন আপনি ইনস্ট্যান্ট পানি পাইতে থাকবেন। কারণ হলো এটা নরমালি ওয়াট থাকে 1800-1500 ওয়াট, যার কারণে আপনার দেখালো যখন আপনি পানির ফ্লোয়িং ছাড়া লাইনটা দিয়ে দিবেন, অটোমেটিকলি কয়েলটা কেটে যাবে। কারণ অনেক হিট, তো এটা ইনস্ট্যান্ট হয়ে যায়, ইনস্ট্যান্ট হয়ে যায়। সেই কারণেই আপনার আগে আপনার পানিটা ছাড়তে হবে, তারপরে লাইনটা দিতে হবে। অনেকে নিয়ম না জেনে কিন্তু আসলে নিয়ে যান, যার ফলে কিন্তু আপনার কয়েলটা নষ্ট হয়ে যায়। আমি যদি নরমালি একটু এই পাশটা দেখাই আপনাদেরকে, দেখেন আমরা একটা আনবক্সিং করে দেখাই কিভাবে ফিটিং করতে হয়, জানতে চাচ্ছিল। এই যে দেখেন, আচ্ছা লো কনজিউমার, ইজি টু ইনস্টল এন্ড অপারেট, জাস্ট 3 থেকে 5 সেকেন্ড। আচ্ছা, এবং 30 থেকে 60 ডিগ্রি হট ওয়াটার ফর ইউজিং। আপনারা 30 থেকে 60 ডিগ্রি পর্যন্ত কিন্তু গরম পানিটা নিতে পারবেন। এবং দেখেন রেটেড পাওয়ারটা হলো 3000 ওয়াট, তার মানে আপনার দ্রুত গরম হয়ে যাবে, এবং আপনার 220 ভোল্টেজ ইউজ করতে পারতেছেন, 220 ভোল্টে ইউজ করা যাবে, ইউজ করতে পারতেছেন। আচ্ছা, ফিটিং করব কিভাবে ভাই একটু জানতে চাচ্ছিল আমাদের সাথে একজনে। আচ্ছা, ফিটিংসটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা যদি নরমাল কলের মাথাটা নরমাল কলটা খুলে ফেলবেন, আচ্ছা নরমাল কলটা খুলে ফেলবেন, আমি এখানে দেখাই দিচ্ছি। আচ্ছা, জাস্ট এখানে কল আছে, আচ্ছা আমরা জাস্ট একটু কলে আমরা একটু সেটআপ করে দেখাই। এই যে নরমাল আপনার ধরেন যে কলটা, এইটার কলটা আমার, এটা আমার নরমাল কল, আমি কলটা খুলে ফেলবো। আচ্ছা, কলটা আপনারা এইভাবে খুলে ফেলবেন, আপনার এখান থেকে ট্রেপ দিয়ে পেঁচানো আছে, আপনি কলটা খুলে ফেললেন। আচ্ছা, নরমাল ধরেন আমি ওয়াশরুমে লাগাই, আমি হচ্ছে আবার বেসিনে লাগাই, এই খুলে ফেলবেন। খুলে ফেলার পর আপনি এটার সাথে এটা অ্যাডজাস্ট করে দিবেন, এটা জাস্ট হচ্ছে এটার সাথে এটা লাগিয়ে দিবেন। এটা জাস্ট লাগিয়ে আপনি কারেন্টের লাইন, মানে যেখানে লাগাবেন ওইখানে যাতে এখানে একটা কারেন্টের লাইন থাকলে এখানে একটা কারেন্টের লাইন দিয়ে দিবেন। আচ্ছা, আর কোনো কাজ নাই, এটা দিয়ে আপনার পানি ঢুকবে, ঢুকার পরে এটা হলো আপনার অফ, আর এটা হলো অন করবেন, তারপরে কারেন্টের সুইচ। আর নরমাল পানি চাইলে নরমাল পানি নিতে পারবেন, ঠিক আছে? এই হলো সিস্টেম, ঠিক আছে? আমি যেহেতু আমার এখানে একটা হুক আছে, আমি সেই জন্য সহজে আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওকে, তো সেক্ষেত্রে এটা সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে? জি, সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে। ঢাকার মধ্যে যারা নিতে চান ক্যাশ অন ডেলিভারিটা পাবেন, আমরা একদম পৌঁছে দেব। আবার একটু প্রাইস গুলো বলে দিই, যেটা শাওয়ার সহ এক প্রাইস, শাওয়ার ছাড়া এক প্রাইস, আমরা আবার বলে দিচ্ছি। আমি তিনটা প্রোডাক্টই আপনাকে দেখাচ্ছি, আমরা আবার একটু দেখাই দিচ্ছি। প্রথম থেকে দেখাচ্ছি, এটা হলো শাওয়ার ছাড়া, আপনার শুধু গরম পানিটা পাবেন, এটা মুভেবল। আচ্ছা, মুভ করা যাবে। আচ্ছা, এটা ডানে বাই মুভ করা যাবে, ঠিক আছে? এটা আপনার ফিটিং করা হয়নি, আপনার ডানে বাই মুভ একটু লাগিয়ে রেখেছি, ওকে, দেখানোর জন্য, ঠিক আছে? এটা কিন্তু ডানে বাই মুভ করা যাবে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1850 টাকা। 1850। এরপরে যেটা দেখাবো এটা হলো শাওয়ার সহ, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন হলো 2250 টাকা। 2250 টাকা নিতে পারবেন। আচ্ছা, এটা 2250 টাকা। তারপরে যেটা দেখাবো এটা হলো আমাদের, আমি আরেকটা দেখাই, শাওয়ার সহ আরেকটা আছে, শাওয়ার ছাড়া আরেকটা আছে, যেটা আপনার এটা হলো সিঙ্কের। এটা হলো সিঙ্কের মধ্যে, সিঙ্কের দেখেন, যাকে যদি স্পেশালি সিঙ্কের জন্য নিতে চান, সিঙ্কে, আর এটা হলো আপনার দেয়ালে দুইটা হোল দুই রকম, ঠিক আছে? দুইটার প্রাইস হলো 1850 টাকা, আর শাওয়ারটা পড়বে 2250 টাকা। এবং যারা ইনস্ট্যান্টটা চাচ্ছেন যে পোর্টেবল, এটা টোটালি পোর্টেবল। এই পোর্টেবলটা যারা চাচ্ছেন, এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হলো আপনার ইয়েলো কালার, একটা হলো আপনার গ্রিন কালার। এইগুলো পড়বে আপনার 2250 টাকা করে। চাইলে ইয়েলোটা নিতে পারবেন, গ্রিনটাও নিতে পারবেন। আচ্ছা, তো সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। যারা ডেলিভারি নিতে চান চলে আসতে পারেন। এটা হচ্ছে আয়ান কুকারিতে, আমরা ঠিকানাটা বলে দিব। তো অনলাইনে নেওয়ার জন্য আগে কিছু টাকা আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, ওকে? আর কেউ যদি সরাসরি এসে দেখে নিতে চান তাহলে কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই।
আপনারা এই অফারটা কিন্তু থাকবে 7 দিনের জন্য। 2850 টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 1850 টাকায়। তো এখানে তাদের দুইটা নাম্বার আছে, দুইটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, 01721606096 অথবা 01978665486। এখানে তাদের দেখা যাচ্ছে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে। ভাই গোসল করার সময় পানি তো আগে বিদ্যুৎ লাইন অফ করতে হবে, যদি পানি ছাড়া থাকে তাহলে কয়েল কেটে যায় কিনা জানতে যাচ্ছে, মানে গোসল করার সময় কি আগে পানির লাইন অফ করে তারপরে গোসল করতে হবে কিনা, বা পানি। আচ্ছা, আপনি দেখলো যে বালতিটা ভরে গেল, তখন আপনি সুইচটা অফ করে দিবেন, অফ করে দিয়ে আপনি গোসল করে নেবেন। কারণ আমার মেইন উদ্দেশ্য হলো যে এটা আমার স্টপ থাকলে আমার লাইন চলা যাবে না, তাহলে কেটে যাবে। এটা সারা বাংলাদেশ যেখান থেকে নিন। কেউ যদি বলে যে ভাই আমারটা গ্যারান্টি আছে 5 বছর 10 বছরে ধোঁকা খাবেন, ঢাকার বাইরে নেবেন, আপনাকে জীবন আর চেঞ্জ করে দিবে না। এগুলো তো কোনো আসলে গ্যারান্টি হয় না, কেউ চেঞ্জ করে দিবে না। আমি বলবো যে ভাই এটা 2 বছরের গ্যারান্টি আছে, এটা যাবে কুমিল্লা, যাবে মনে করেন যে আপনার পাবনায়, তো এটা আমি কি আবার চেঞ্জ করে দিব? অবশ্যই না, দিবে না। এতে রেপুটেশন খারাপ হয় আর প্রোডাক্টের মান সম্পর্কে খারাপ হয়। আপনি যদি নিয়ম অনুযায়ী ইউজ করেন তাহলে আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আপনি কারেন্টের সুইচ কোনো অবস্থাতে পানি না পড়া পর্যন্ত দিবেন না। যখন পানিটা পড়তে থাকবে তখন আপনি সুইচটা দিবেন, তখন ইনস্ট্যান্ট গরম পানিটা চলে আসবে। মানে এটার নিয়ম হচ্ছে আগে আপনি পানির লাইনটা দিবেন, তারপরে কারেন্টের লাইন দিবেন। আবার দেখা যাচ্ছে আগে পানির লাইন অফ করবেন, তারপরে কারেন্টের লাইন অফ করবেন। রাইট। তো এইভাবে ইউজ করলে আপনার এই প্রোডাক্টটা কিন্তু আপনারা অনেক বছর ইউজ করতে পারবেন। তো এখানে কিন্তু টেম্পারেচার শো করবে, এখানে টেম্পারেচার শো করবে। আমরা যদি 30 থেকে 60 পর্যন্ত, 30 থেকে 60 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনারা কিন্তু এখানে টেম্পারেচার পাবেন। আগে দেখা যাচ্ছে আপনার বালতি পানি, গরম পানি নিয়ে আপনি পরে মিক্স করে লাইন অফ করে গোসল করে ফেলতে পারবেন। তো সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন। তো যারা আসলে নিতে চান সারা বাংলাদেশেই কিন্তু আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। ভাই আপনার যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন। এটা হচ্ছে দোকানের ঠিকানাটা। তো সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো ভাই এই প্রোডাক্টটা নিতে হলে কিভাবে অর্ডার করতে হবে, আমাদেরকে অর্ডার করার সিস্টেমটা বলে দিন। আচ্ছা, আমাদের স্ক্রিনে দেখানো দুইটা নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি এই হোয়াটসঅ্যাপে আপনি স্ক্রিনশট দিতে পারেন যে আমি ওই মডেলটা চাচ্ছি। কারণ এখানে আমার 3টা ব্র্যান্ডের মডেল আছে, লোটাসের রয়েছে, তারপরে ইনস্ট্যান্ট ফাস্ট হিটার রয়েছে, ঠিক আছে, তারপরে আপনার নরমালি আমাদের ইনস্ট্যান্ট গিজার গুলো রয়েছে এবং পোর্টেবল গুলো রয়েছে। আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন বা সরাসরি আমাদেরকে কল করতে পারেন। স্ক্রিনে দেখানো দুইটা নাম্বারে কল করলে আমরা অর্ডারটা কনফার্ম করব। ঢাকার বাইরে হলে আমাদেরকে বিকাশে 500 টাকা পাঠাবেন, আমরা অ্যাড্রেস অনুযায়ী প্রোডাক্টটা পাঠিয়ে দিব, আপনি ওখান থেকে পেমেন্টটা করতে পারবেন, বাকি পেমেন্টটা। আর ঢাকার মধ্যে হলে আমরা কিন্তু প্রোডাক্ট আপনাদেরকে বাসায় পৌঁছে দিবেন। তো এই ছিল মোটামুটি আজকের এই মানে প্রোডাক্টটা। যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে কিন্তু কালেক্ট করতে পারবেন। ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। অবশ্যই এই প্রাইসটা হচ্ছে ভাই 1 সপ্তাহের জন্য অফারটা, 7 দিনের জন্য অফার। 7 দিনের মধ্যে এটা নিতে হবে। তাছাড়া কিন্তু আপনি 2850 টাকা এবং 3550 টাকা আবার আগের প্রাইসে চলে যাবে। তো যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে কিন্তু চমৎকার এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটার গুলো কালেক্ট করতে পারেন।